হ্যালো এভরিওয়ান, আজকে আলোচনা করব কানেক্টরস নিয়ে। কানেক্টরসের কাজ কি? প্রথম প্রশ্ন, কানেক্টরসের কাজ কি? কানেক্টরস দুই বা দুইয়ের অধিক বাক্য বা সেন্টেন্সকে একত্রিত করে। কানেক্টরসের কাজটা কি? দুই বা দুইয়ের অধিক সেন্টেন্স বা বাক্যকে একত্রিত করে। তো কানেক্টরস কোথায় বসে? দ্বিতীয় প্রশ্ন, কানেক্টরস কোথায় বসে? কানেক্টরস সেন্টেন্স বা বাক্যের শুরুতে বসে এবং মাঝে বসে। কানেক্টরস সেন্টেন্স বা বাক্যের শুরুতে বসে এবং মাঝে বসে। আমরা কানেক্টরসের 5টি রুলস পড়লেই কানেক্টরস শিখতে পারবো। তো চলুন আমরা শিখে ফেলি। দেখুন, প্রথমে দুইটি সেন্টেন্সের মাঝে গ্যাপ থাকবে, গ্যাপে কানেক্টরস বসবে। গ্যাপের আগে ফুল স্টপ থাকতেও পারে, নাও পারে। গ্যাপের পরে কমা থাকতেও পারে, নাও পারে। তো চলুন এতে দেখি কি আছে। এতে দেখুন, দুইটি চিরন্তন সত্য বাক্য, মাঝে গ্যাপ। দুইটি চিরন্তন সত্য, মাঝে গ্যাপ এবং গ্যাপের আগে ফুল স্টপ, গ্যাপের পরে কমা। আবার শুনুন, দুইটি চিরন্তন সত্য বাক্যের মাঝে গ্যাপ এবং গ্যাপের আগে ফুল স্টপ, গ্যাপের পরে কমা থাকলে ইনফ্যাক্ট বসে। বুঝতে পারেননি? উদাহরণটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। স্মোকিং ইজ এ ব্যাড হ্যাবিট। ধূমপান একটি খারাপ অভ্যাস। এটা একটি চিরন্তন সত্য বাক্য। তারপরে দেখুন, একটি চিরন্তন সত্য বাক্য, তারপরে ফুল স্টপ, তারপর শূন্যস্থান, তারপর কমা। আবার ইট টেলস আপন আওয়ার হেলথ। এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটাও একটি চিরন্তন সত্য বাক্য। অর্থাৎ দুইটি চিরন্তন সত্য বাক্য, মাঝে গ্যাপ এবং গ্যাপের আগে ফুল স্টপ, গ্যাপের পরে কমা থাকলে ইনফ্যাক্ট বসে। আবার বলছি, দুইটি চিরন্তন সত্য বাক্যের মাঝে গ্যাপ থাকবে এবং গ্যাপের আগে ফুল স্টপ থাকবে, গ্যাপের পরে কমা থাকবে। উদাহরণটা আবার খেয়াল করুন। এতে আছে, স্মোকিং ইজ এ ব্যাড হ্যাবিট। ধূমপান একটি খারাপ অভ্যাস। একটি চিরন্তন সত্য বাক্য, ফুল স্টপ, গ্যাপ, কমা। ইট টেলস আপন আওয়ার হেলথ। এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দ্বিতীয় চিরন্তন সত্য বাক্য। অর্থাৎ দুইটি চিরন্তন সত্য বাক্যের মাঝে গ্যাপ থাকবে, গ্যাপের আগে ফুল স্টপ এবং গ্যাপের পরে কমা থাকলে গ্যাপে ইনফ্যাক্ট বসবে। এখন বি নম্বরে দেখুন, একটি প্রথম সেন্টেন্স বা বাক্যটি হবে কারণ প্রকাশক, দ্বিতীয় সেন্টেন্স বা বাক্যটি হবে ফল প্রকাশক এবং এর মাঝে গ্যাপ থাকবে, এই গ্যাপে সো বসবে। এখন কোনটা কারণ প্রকাশক বাক্য, কোনটা ফল প্রকাশক বাক্য, এটা বুঝতে হলে আপনাকে অবশ্যই প্রশ্নে দেওয়া সেন্টেন্সটি সম্পূর্ণ পড়তে হবে। তো দেখুন, বিতে আছে, জীবন ওয়াজ সিক। জীবন অসুস্থ ছিল। এটা দেখে আপনি বুঝতে পারবেন না যে এটা কারণ প্রকাশক না ফল প্রকাশক, তাই আপনাকে সম্পূর্ণটা পড়তে হবে। হি ওয়াজ অ্যাবসেন্ট ইয়েস্টারডে। গতকাল সে অনুপস্থিত ছিল। এই যে দেখুন, গতকাল সে অনুপস্থিত ছিল। কারণটা কি? কারণটা হলো কি? সে অসুস্থ ছিল। অর্থাৎ এটি হলো কারণ প্রকাশক বাক্য। আর হি ওয়াজ অ্যাবসেন্ট, সে অনুপস্থিত ছিল, এটা ছিল ফল প্রকাশক বাক্য। তাহলে প্রথমটি কারণ প্রকাশক বাক্য এবং শেষেরটি যদি ফল প্রকাশক বাক্য হয় এবং মাঝে গ্যাপ থাকে, গ্যাপের আগে অবশ্যই ফুল স্টপ থাকতে হবে, গ্যাপের পরে কমা থাকতে হবে, তাহলে সো বসবে। তা দেখুন উদাহরণটা, জীবন ওয়াজ সিক। জীবন অসুস্থ ছিল, ফুল স্টপ, কারণ প্রকাশক বাক্য শেষ, তারপর ফুল স্টপ, তারপর গ্যাপ, তারপর কমা।
হি ওয়াজ অ্যাবসেন্ট ইয়েস্টারডে, গতকাল সে অনুপস্থিত ছিল, ফল প্রকাশক বাক্য। অর্থাৎ প্রথমটি কারণ প্রকাশক বাক্য, পরেরটি ফল প্রকাশক বাক্য, মাঝে গ্যাপ থাকবে। গ্যাপের আগে যদি ফুল স্টপ এবং গ্যাপের পরে কমা থাকে তাহলে এই গ্যাপে সো বসে। আবারও বলে দিচ্ছি, প্রথমটি কারণ প্রকাশক বাক্য আর শেষেরটি হবে ফল প্রকাশক বাক্য এবং মাঝে গ্যাপের আগে ফুল স্টপ, গ্যাপের পরে কমা থাকলে সো বসে। তারপর সিতে দেখুন, প্রথমটা ফল প্রকাশক বাক্য আর দ্বিতীয় বাক্যটা হবে কারণ প্রকাশক। এটার বিপরীত হয়ে গেছে, প্রথমটা ফল প্রকাশক বাক্য হবে, পরেরটা কারণ প্রকাশক বাক্য। কারণ প্রকাশক ফল প্রকাশক বাক্য কোনগুলো জানতে হলে অবশ্যই প্রশ্নে দেয়া সেন্টেন্স সম্পূর্ণ পড়তে হবে। কারণ প্রকাশক, প্রথমটা ফল প্রকাশক বাক্য, দ্বিতীয়টা কারণ প্রকাশক বাক্য। মাঝে গ্যাপ থাকলে এবং গ্যাপের পূর্বে কি থাকবে? কিছুই থাকবে না, ফুল স্টপ থাকবে না, কমাও থাকবে না। গ্যাপের পরে ফুল স্টপও থাকবে না, কমাও থাকবে না, তাহলে বিকজ বসবে। আবার দেখুন, প্রথমটি ফল প্রকাশক বাক্য এবং শেষেরটি কারণ প্রকাশক বাক্য এবং মাঝে গ্যাপ থাকলে গ্যাপের আগে কমা বা ফুল স্টপ থাকবে না, গ্যাপের পরও কমা বা ফুল স্টপ থাকবে না, তাহলে এখানে বিকজ বসবে। উদাহরণটা দেখুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। সি, সঞ্জিত ওয়াজ অ্যাবসেন্ট ইয়েস্টারডে, সঞ্জিত গতকাল অনুপস্থিত ছিল, ফল প্রকাশক বাক্য। এখানে দেখুন ফল প্রকাশক বাক্য, তারপরে কমা বা ফুল স্টপ কিছুই নেই, তারপর গ্যাপ, তারপর আবার কমা বা ফুল স্টপ কিছুই নেই। হি ওয়াজ সিক, সে অসুস্থ ছিল, কারণটা কি? হি ওয়াজ সিক, এই যে কারণ প্রকাশক বাক্য। অর্থাৎ প্রথমটি ফল প্রকাশক বাক্য আর দ্বিতীয়টি কারণ প্রকাশক বাক্য থাকবে এবং মাঝে গ্যাপের আগে ফুল স্টপ বা কমা থাকবে না, গ্যাপের পরে ফুল স্টপ বা কমা থাকবে না, সেখানে বিকজ বসবে। ডিতে দেখুন সেম, প্রথমটা কারণ প্রকাশক বাক্য এবং শেষেরটা শর্ত যুক্ত বাক্য থাকবে বা মডেল ভার্ব যুক্ত একটি বাক্য দেওয়া থাকবে। প্রথমটি কারণ প্রকাশক বাক্য থাকবে এবং শেষের বাক্যটি থাকবে শর্তযুক্ত বা মডেল ভার্ব যুক্ত থাকবে এবং মাঝে গ্যাপ, এই গ্যাপে সো দ্যাট বসবে। গ্যাপের আগে ফুল স্টপ বা কমা বসবে না, গ্যাপের পরে ফুল স্টপ বা কমা বসবে না। উদাহরণটা খেয়াল করুন, আসিফ ওয়ার্কস হার্ড, আসিফ কঠোর পরিশ্রম করে। কারণ প্রকাশক বাক্য, তারপরে ফুল স্টপ বা কমা নেই, গ্যাপ, তারপরে আবার ফুল স্টপ বা কমা নেই। হি ক্যান সাকসেড ইন লাইফ, হি ক্যান সাকসেড ইন লাইফ, এই দেখুন শর্ত, হি ক্যান মডেল ভার্ব যুক্ত, হি ক্যান মডেল ভার্ব কোনগুলো? ক্যান, কুড, মে, মাইট, শ্যাল, শুড, উইল, উড, এগুলো হচ্ছে মডেল ভার্ব যুক্ত। এখানে মডেল ভার্ব যুক্ত শর্ত দেয়া আছে। তাহলে আমরা জানি যে কারণ প্রকাশক বাক্য, প্রথম বাক্যটি যদি কারণ প্রকাশক হয় এবং দ্বিতীয় বাক্যটি যদি মডেল ভার্ব যুক্ত শর্ত হয় তাহলে মাঝে সো দ্যাট বসে। তাহলে আসিফ ওয়ার্কস হার্ড সো দ্যাট হি ক্যান সাকসিড ইন লাইফ, আসিফ কঠোর পরিশ্রম করে যাতে সে জীবনে উন্নতি করতে পারে। আমি আবারও এগুলো দেখিয়ে দিচ্ছি। দুইটি চিরন্তন সত্য বাক্যের মাঝে গ্যাপ থাকবে, গ্যাপের আগে ফুল স্টপ এবং গ্যাপের পরে কমা থাকবে, তাহলে ইনফ্যাক্ট বসবে। স্মোকিং ইজ এ ব্যাড হ্যাবিট, একটি চিরন্তন সত্য বাক্য, তারপর ফুল স্টপ, তারপর গ্যাপ, তারপর কমা, তারপর ইট টেলস আপন আওয়ার হেলথ, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, দ্বিতীয় চিরন্তন সত্য বাক্য। ঠিক আছে, তাহলে এখানে ইনফ্যাক্ট বসে। আবার বিতে দেখুন, দুইটি, প্রথমটি কারণ প্রকাশক বাক্য আর দ্বিতীয়টি ফল প্রকাশক বাক্য, মাঝে গ্যাপ থাকবে, গ্যাপের আগে ফুল স্টপ, গ্যাপের পরে কমা থাকবে, তাহলে এখানে সো বসে। উদাহরণ, জীবন ওয়াজ সিক, ফুল স্টপ, জীবন অসুস্থ ছিল, কারণ প্রকাশক বাক্য, তারপর গ্যাপ, কমা,
হি ওয়াজ অ্যাবসেন্ট ইয়েস্টারডে, সে গতকাল অনুপস্থিত ছিল, ফল প্রকাশক বাক্য। তাহলে আমরা জানি যে প্রথমটি কারণ প্রকাশক বাক্য এবং শেষেরটি বা দ্বিতীয়টি ফল প্রকাশক বাক্য হলে আর মাঝে গ্যাপ থাকলে গ্যাপের আগে ফুল স্টপ, গ্যাপের পরে কমা থাকলে সো বসে। ঠিক আছে। তারপর সি, প্রথমটি ফল প্রকাশক আর শেষেরটি কারণ প্রকাশক। প্রথমটি ফল প্রকাশক বাক্য এবং শেষের বাক্যটি হবে প্রথমটি ফল প্রকাশক বাক্য এবং শেষের বাক্যটি হবে কারণ প্রকাশক এবং মাঝে গ্যাপ থাকবে। এই গ্যাপের আগে ফুল স্টপ বা কমা থাকবে না, গ্যাপের পরে ফুল স্টপ বা কমা থাকবে না, তাহলে বিকজ বসবে। উদাহরণ, সঞ্জিত ওয়াজ অ্যাবসেন্ট ইয়েস্টারডে, সঞ্জিত গতকাল অনুপস্থিত ছিল। একটি ফল প্রকাশক বাক্য, এখানে ফুল স্টপ বা কমা নেই, তারপর গ্যাপ, ফুল স্টপ বা কমা নেই গ্যাপের পরে। হি ওয়াজ সিক, কারণ কি, সে অনুপস্থিত ছিল। তো কারণ প্রকাশক বাক্য, ফল প্রকাশক বাক্য আর কারণ প্রকাশক বাক্যের মাঝে বিকজ বসে, কিন্তু শর্তটা কি, বিকজ গ্যাপের আগে ফুল স্টপ বা কমা থাকতে পারবে না, গ্যাপের পরেও ফুল স্টপ বা কমা থাকতে পারবে না। তারপর ডিতে দেখুন, একটি কারণ প্রকাশক বাক্য, প্রথমটি কারণ প্রকাশক বাক্য আর শেষেরটি শর্তযুক্ত বা মডেল ভার্ব যুক্ত বাক্য দেয়া থাকবে এবং মাঝে গ্যাপ, গ্যাপের আগে ফুল স্টপ বা কমা থাকবে না, গ্যাপের পরও ফুল স্টপ বা কমা থাকবে না। উদাহরণটি দেখুন, আসিফ ওয়ার্কস হার্ড, আসিফ কঠোর পরিশ্রম করে, কারণ প্রকাশক বাক্য, ফুল স্টপ বা কমা নেই, গ্যাপ শূন্যস্থান, ফুল স্টপ বা কমা নেই। হি ক্যান সাকসিড ইন লাইফ, যাতে সে উন্নতি করতে পারে, সফল হতে পারে। এই যে শর্তযুক্ত ক্যান, কুড, মে, মাইট, শ্যাল, শুড, উইল, উড হচ্ছে মডেল ভার্ব। তো আমরা জানি প্রথমটি কারণ প্রকাশক বাক্য আর শেষটি মডেল ভার্ব যুক্ত বাক্য থাকলে মাঝে গ্যাপ থাকলে গ্যাপে সো দ্যাট বসে। সো দ্যাট বসতে হলে শর্তটা কি হতে হবে, অবশ্যই গ্যাপের আগে ফুল স্টপ বা কমা থাকতে পারবে না এবং গ্যাপের পরও ফুল স্টপ বা কমা থাকতে পারবে না। এখন আমরা রুলস 2 পড়ব। রুলস 2, বিবেচ্য বিষয় কানেক্টরস। উদাহরণ, বিবেচ্য বিষয় কি, কোন বিষয়ের উপর আপনি বিবেচনা করে এই কানেক্টরসগুলো বসাবেন। বিবেচ্য বিষয়টা কি, কোন বিষয়ের উপর বিবেচনা করে আপনি এই কানেক্টরসগুলো বসাবেন। তো বিবেচ্য বিষয়টা হচ্ছে সময়ের ধারাবাহিকতা। দেখুন, যদি সময়ের ধারাবাহিকতা, যেমন একটা কাজের পর আরেকটা কাজ হতে থাকে, একটা কাজের পর আরেকটা কাজ হতে থাকে, তাহলে এখানে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি অথবা দেন, নেক্সট, আফটার দ্যাট বসে। যদি আবার শুনুন, সময়ের ধারাবাহিকতা থাকবে, যেমন আমরা বলি না, যদি কেউ আমাকে প্রশ্ন করে যে আপনি ঘুম থেকে উঠে কি কি করলেন, তো আমি বলি যে আমি ঘুম থেকে উঠলাম, তারপরে ব্রাশ করলাম, তারপরে নাস্তা করলাম, তারপরে স্কুলের জন্য রওনা হলাম। এইভাবে তো বলি, এইটাই হলো একটি সময়ের ধারাবাহিকতা। আবার কি হতে পারে, আমি বাজারে গেলাম, মাছ কিনলাম, সবজি কিনলাম, দোকানদারকে টাকা দিলাম, তারপর চলে আসলাম। এভাবে এটাই হচ্ছে সময়ের ধারাবাহিকতা বা সেন্টেন্সটা খুব ধারাবাহিকভাবে চলতে থাকবে। সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে, গ্যাপের পূর্বে যদি কমা থাকে, গ্যাপের পরে যদি কমা থাকে, তাহলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি হবে। আর যদি কমা না থাকে, তাহলে দেন, নেক্সট, আফটার দ্যাট হবে। উদাহরণটা পড়লেই বুঝতে পারবেন। We have to follow certain rules in our society. We have to follow, আমাদেরকে ফলো করতে হবে, certain rules, নির্দিষ্ট নিয়ম কানুন, in our society, আমাদের সমাজে। Firstly, we have to be cooperate, আমাদেরকে সহযোগী হতে হবে। Firstly, প্রথমত আমাদেরকে সহযোগী হতে হবে। দেখুন এখানে গ্যাপের পরে কমা আছে, গ্যাপের পর কমা থাকলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, শেষে ফাইনালি, এভাবে সিরিয়ালি দিবেন। যদি কমা না থাকতো তাহলে দেন, নেক্সট, আফটার দ্যাট বসতো। কমা থাকলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি, কমা না থাকলে দেন,
নেক্সট আফটার দ্যাট। সময়ের ধারাবাহিকতা থাকবে, কমা থাকলে এগুলো হবে, সময়ের ধারাবাহিকতা থাকবে কিন্তু কমা না থাকলে এগুলো লিখতে হবে। ঠিক আছে, তারপর আবার দেখুন, সেকেন্ডলি উই হ্যাভ টু বি ডিউটিফুল, উই হ্যাভ টু বি ডিউটিফুল। তারপর থার্ডলি উই মাস্ট কন্ট্রোল আওয়ার ইমোশনস। তারপর ফাইনালি, শেষেরটিতে আপনারা ফাইনালি দিয়ে দেবেন, ফাইনালি উই শুড স্যাক্রিফাইস আওয়ার সেলফ ফর দ্য সোসাইটি। ঠিক আছে, আবার খেয়াল করুন উদাহরণটা। বিবেচ্য বিষয়টা কি, সময়ের ধারাবাহিকতা থাকতে হবে, সময়ের ধারাবাহিকতা থাকবে এবং গ্যাপের পরে অবশ্যই কমা থাকবে, তাহলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি হবে। উদাহরণটা আবার খেয়াল করুন, উই হ্যাভ টু ফলো, আমাদেরকে ফলো করতে হবে সার্টেন রুলস, নির্দিষ্ট নিয়মকানুন, ইন আওয়ার সোসাইটি, আমাদের সমাজে, ফুল স্টপ। তারপর ফার্স্টলি, এই দেখুন কমা আছে, ফার্স্টলি প্রথমত, উই হ্যাভ টু বি কোঅপারেট, আমাদেরকে সহযোগী হতে হবে, সেকেন্ডলি দ্বিতীয়ত, উই হ্যাভ টু বি ডিউটিফুল, আমাদেরকে দায়িত্ববান হতে হবে, থার্ডলি উই মাস্ট কন্ট্রোল আওয়ার ইমোশনস, তৃতীয়ত আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, ফাইনালি সর্বশেষে বা পরিশেষে উই শুড স্যাক্রিফাইস আওয়ার সেলফ ফর দ্য সোসাইটি, আমাদের নিজেদেরকে কি করতে হবে, আত্মত্যাগ করতে হবে সমাজের জন্য। ঠিক আছে, এখন দেখুন সময়ের ধারাবাহিকতা থাকবে সেম, কিন্তু শর্তটা হলো কমা থাকবে না। এখানে সময়ের ধারাবাহিকতা আছে কিন্তু কমা আছে, তাই ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি হলো। এখানে সময়ের ধারাবাহিকতা আছে কিন্তু কি নেই, এই যে কমাটা নেই, তাই এখানে কি বসলো, দেন, নেক্সট, আফটার দ্যাট। উদাহরণটা খেয়াল করুন, উই ওয়েন্ট টু কমলাপুর স্টেশন, আমরা কমলাপুর স্টেশনে গিয়েছিলাম, দেন উই বট, সিরিয়ালগুলো মনে রাখবেন, দেন, নেক্সট, আফটার দ্যাট, দেন উই বট ফর টিকেটস, আমরা তারপর কি করলাম, টিকিট কিনলাম, নেক্সট উই এন্টার দ্য ট্রেন অ্যান্ড টেক আওয়ার সিটস, তারপর আমরা ট্রেনের ভিতর প্রবেশ করলাম এবং আমাদের সিটে বসলাম। তারপর আফটার দ্যাট দ্য ট্রেন স্টার্টেড রানিং, আফটার দ্যাট দ্য ট্রেন স্টার্টেড রানিং, তারপরে ট্রেনটা চলতে শুরু করলো। তাহলে বিবেচ্য বিষয়টা মনে রাখবেন, সময়ের ধারাবাহিকতা থাকবে এবং গ্যাপের পরে কমা থাকবে, তাহলে কি হবে, ফুলিশ, তাহলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি। সময় এখানে থার্ডলি পরে আরও থাকতে পারে। কথাটাকে, মূল কথাটা হলো সময়ের ধারাবাহিকতা থাকবে, একটা কাজের পর আরেকটা কাজ ঘটতেই থাকবে, এবং যদি গ্যাপের পরে কমা থাকে তাহলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি লিখবেন। আর যদি সময়ের ধারাবাহিকতা হচ্ছে কিন্তু গ্যাপের পরে এই যে এখানে দেখুন ফুল স্টপ বা কমা নেই, কমা না থাকার কারণে এই যে কমা না থাকলে দেন, নেক্সট, আফটার দ্যাট, সিরিয়ালগুলো মনে রাখতে হবে, দেন, নেক্সট, আফটার দ্যাট। ঠিক আছে, তো চলুন এখন আমরা রুলস 3-এ চলে যাই। রুলস 3, প্রথম বাক্য গ্যাপ, দ্বিতীয় বাক্য, প্রথম বাক্য ফুল স্টপ গ্যাপ শূন্যস্থান কমা দ্বিতীয় বাক্য, প্রথম বাক্য প্রথম ও দ্বিতীয় বাক্যের মাঝে গ্যাপ থাকবে। তো এখানে আমি প্লাস মাইনাস মাইনাস প্লাস দিয়ে কি লিখলাম, এই প্লাস মাইনাস মাইনাস প্লাস বুঝতে হলে উদাহরণটা খেয়াল করতে হবে। উদাহরণটা দেখুন, দ্য ওয়েদার ওয়াজ ভেরি রাফ, আবহাওয়া খুবই রুক্ষ ছিল। গ্যাপ, উই এনজয়েড দ্য ওয়েদার, তারপরও আমরা এই ওয়েদারটিকে কি করলাম, এনজয় করলাম। দেখুন
দ্য ওয়েদার ওয়াজ ভেরি রাফ। আবহাওয়াটা কি ছিল? কঠোর ছিল, রুক্ষ ছিল। অর্থাৎ প্রথমটা থাকবে কঠোরতা বুঝাবে, মাইনাস, মনে রাখবেন প্রথমটা মাইনাস বাক্য থাকবে, মাইনাস মানে কঠোরতা বুঝাবে, আর দ্বিতীয় বাক্যটা সফলতা। এভাবে মনে রাখতে পারেন আপনারা। প্রথম বাক্যটি হবে কঠোরতা যুক্ত এবং দ্বিতীয় বাক্যটি হবে সফলতা যুক্ত। তারপরে মাঝে গ্যাপ থাকবে এবং গ্যাপের পরে অবশ্যই কমা থাকবে, তাহলে হাউএভার। আবার বলছেন প্রথম বাক্যটা কঠোরতা বুঝাবে, প্রথম বাক্যটা কঠোরতা বুঝাবে এবং দ্বিতীয় বাক্যটা সফলতা বুঝাবে এবং মাঝে গ্যাপের পরে অবশ্যই কমা থাকবে, তাহলে হাউএভার বসবে। এখানে যদি এই কমাটা না থাকতো তাহলে বাট লিখতাম। ঠিক আছে। আবার বলছেন দুইটি বাক্য থাকবে, মাঝে গ্যাপ থাকবে। প্রথম বাক্যটি অবশ্যই কঠোরতা বুঝাতে হবে, যেমন দ্য ওয়েদার ওয়াজ ভেরি রাফ। আবহাওয়াটি খুবই রুক্ষ ছিল বা শুষ্ক ছিল, এটা একটা কঠোরতা বোঝানো হয়েছে। তারপর ফুল স্টপ, গ্যাপের পরে কমা, তাই এখানে হাউএভার। উই এনজয়েড দ্য ওয়েদার। আমরা দেখুন আবহাওয়াটা কঠোর ছিল, তারপরেও আমরা এই আবহাওয়াটাকে কি করলাম? এনজয় করলাম। তার মানে কি এখানে সফলতা বোঝানো হয়েছে, তাই এখানে হাউএভার হবে। দুইটি বাক্য থাকবে, প্রথম বাক্যটি কঠোরতা বুঝাবে এবং শেষের বাক্যটি সফলতা বুঝাবে। মাঝে গ্যাপ থাকবে, গ্যাপের পরে অবশ্যই কমা থাকতে হবে, কমা থাকলে হাউএভার, আর এই কমাটা না থাকলে কি দিতাম? বাট লিখতাম। তারপর দেখুন বাটের ক্ষেত্রে দ্য ওয়ার্ক ওয়াজ ভেরি টাফ। কাজটি খুব কঠোর ছিল। গ্যাপ, প্রথম বাক্য দেখুন দ্য ওয়ার্ক ওয়াজ ভেরি টাফ, কাজটি খুব কঠোর ছিল। এই যে প্রথম বাক্যটি কঠোরতা বুঝাইছে। তারপরে উই কমপ্লিটেড দ্য ওয়ার্ক, আমরা কাজটি সম্পূর্ণ করে ফেলেছিলাম। তো এটা কি বোঝালো? সফলতা। প্রথম বাক্যটি অবশ্যই কঠোরতা বুঝাবে, দ্বিতীয় বাক্যটি সফলতা বুঝাবে এবং মাঝে গ্যাপ থাকবে। গ্যাপের পরে দেখুন এখানে কি নেই? কমা নেই, কমা না থাকলে বাট, কমা নেই, কমা না থাকলে বাট। যদি এখানে কমা থাকতো তাহলে এখানে হাউএভার বসাতাম। আবারও বলে দেই, দুইটি বাক্য থাকবে, প্রথম বাক্যটি কঠোরতা বুঝাবে, দ্বিতীয় বাক্যটি সফলতা বুঝাবে এবং মাঝে গ্যাপ থাকবে। গ্যাপের পরে অবশ্যই কমা থাকতে হবে, কমা থাকলে হাউএভার হবে। যদি কমা না থাকে তাহলে বাট হবে। যেমন এখানে কঠোরতা বুঝাইছে প্রথম বাক্যে, দ্বিতীয় বাক্যে সফলতা বুঝাইছে এবং মাঝে গ্যাপ আছে, গ্যাপের পরে কি নাই? কমা নাই, তাই এখানে বাট হয়েছে। ঠিক আছে। তারপরে তারপরটা দেখুন মোরেভার বিসাইডস। মোরেভার বিসাইডস একই অর্থ প্রকাশ করে, পাশাপাশি, মোটের উপর। ঠিক আছে, যে কোনো একটা বসালেই হবে। উদাহরণটা খেয়াল করুন, প্লাস মাইনাস বুঝতে হলে উদাহরণগুলো খেয়াল করতে হবে। এডুকেশন ডেভেলপস আওয়ার মাইন্ড। শিক্ষা আমাদের মনকে বৃদ্ধি করে, উন্নতি করে। ডেভেলপস উন্নতি করে। এডুকেশন ডেভেলপস আওয়ার মাইন্ড, শিক্ষা আমাদের মনকে উন্নতি করে। তারপরে গ্যাপ, দেখুন ফুল স্টপ, তারপরে গ্যাপের পরে অবশ্যই কি থাকতে হবে? কমা থাকতে হবে, গ্যাপের পর অবশ্যই কমা থাকতে হবে। তারপর ইট ওয়াইডস আওয়ার লুক, এটা আমাদের দৃষ্টিভঙ্গিকে বৃদ্ধি করে। দেখুন দুইটি কি হলো? সফলতা বুঝাইছে, দুইটি উন্নতি বুঝাইছে। তাহলে দুইটি যদি সফলতা উন্নতি বুঝায়, দুইটি বাক্য যদি, দুইটি সেন্টেন্সে যদি সফলতা উন্নতি বুঝায়, তাহলে এবং মাঝে গ্যাপ থাকবে, গ্যাপের পর অবশ্যই কমা থাকতে হবে। কমা থাকলে এই গ্যাপে মোরেভার বা বিসাইডস বসে, মোরেভার বা বিসাইডস একটা বসালেই হবে। আরেকটা উদাহরণ খেয়াল করুন, সঞ্জিত ইজ এ স্টুডেন্ট, সঞ্জিত একজন ছাত্র। গ্যাপ হি ওয়ার্কস ইন এ কোম্পানি। দেখুন এখানে আপনি দুইটা ভাবে বুঝতে পারেন, হয়তোবা সেন্টেন্সটা থাকতে পারে প্রথমটি সফলতা, দ্বিতীয়টিও সফলতা। আবার প্রথমটি সফলতা, দ্বিতীয়টি সফলতা। আবার পাশাপাশি, বিসাইডস মানে কি? পাশাপাশি বুঝাতে, একটার পাশাপাশি আরেকটা কাজ করলে,
মনে রাখবেন একটা কাজের পাশাপাশি যখন আরেকটা কাজ করা হবে তখন বিসাইডস বা মোরেভার। এই দেখুন এখানে কি করছে, এডুকেশন ডেভেলপস আওয়ার মাইন্ড, এই শিক্ষা আমাদের মনকে বৃদ্ধি করছে, একটা কাজ করছে। প্লাস আবার কি ইট ওয়াইডস আওয়ার লুকস, এটা আমাদের দৃষ্টিভঙ্গিকে বৃদ্ধি করে। অর্থাৎ কি একটা কাজের পাশাপাশি যদি আরেকটি কাজ করে তাহলে এখানে বিসাইডস বা মোরেভার বসে। সঞ্জিত ইজ এ স্টুডেন্ট বিসাইডস হি ওয়ার্ক ইন এ কোম্পানি। সঞ্জিত একজন ছাত্র, পাশাপাশি হি ওয়ার্ক ইন এ কোম্পানি। দেখুন একটা কাজ করছে পাশাপাশি আবার আরেকটা কাজ করছে, তাহলে সেক্ষেত্রে কি হবে, মোরওভার বা বিসাইডস। আমি এই দুইটি রুলস আবার দেখিয়ে দিচ্ছি। দুইটি বাক্য থাকবে, প্রথম বাক্যটি কঠোরতা বোঝাবে, দ্বিতীয় বাক্যটি সফলতা বোঝাবে। প্রথম বাক্যটি কঠোরতা বোঝাবে, দ্বিতীয় বাক্যটি সফলতা বোঝাবে, মাঝে গ্যাপ এবং গ্যাপের পরে অবশ্যই কমা থাকতে হবে। তাহলে হাওয়ার, আবার প্রথম বাক্যটি কঠোরতা বোঝাবে, দ্বিতীয় বাক্যটি সফলতা বোঝাবে এবং মাঝে গ্যাপ থাকবে, কিন্তু গ্যাপের পরে কমা থাকতে পারবে না, সেক্ষেত্রে বাট বসবে। সেম তো এখানে এভাবে মনে রাখবেন, একটি কাজের পাশাপাশি আরেকটি কাজ করলে, একটি কাজের পাশাপাশি যদি আরেকটি কাজ করা হয় তাহলে মোরওভার বা বিসাইড বসে। এখানে এডুকেশন ডেভেলপস আওয়ার মাইন্ড, এই শিক্ষা আমাদের মনকে উন্নত করে। মোরওভার পাশাপাশি বা মোটের উপর ইট ওয়াইডস আওয়ার লুকস, এটা আমাদের দৃষ্টিভঙ্গিকে বৃদ্ধি করে। তো এই দেখুন আমাদের মনকে বৃদ্ধি করছে আবার দৃষ্টিভঙ্গিকেও বৃদ্ধি করছে, অর্থাৎ দুইটা কাজ করে, একটা কাজের পাশাপাশি অন্য একটা কাজ করলে বিসাইডস বা মোরওভার বসে। আবার দ্বিতীয় উদাহরণ, সঞ্জিত ইজ এ স্টুডেন্ট বিসাইডস হি ওয়ার্ক ইন এ কোম্পানি। দেখুন সঞ্জিত একজন ছাত্র, পাশাপাশি হি ওয়ার্কস ইন এ কোম্পানি, সে একজন ছাত্র আবার পাশাপাশি কি করতেছে, একটি কোম্পানিতে চাকরি করতেছে। তাহলে এখানে মাঝে গ্যাপ থাকবে, গ্যাপের পর অবশ্যই কমা থাকবে, কমা থাকলে এখানে কি বসবে, বিসাইড বসবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত এই তিনটে রুলসই থাক। আগামী পর্বে ইনশাল্লাহ বাকি দুইটি রুলস নিয়ে আলোচনা করব। বাকি দুইটি রুলস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই বাকি রুলসগুলো দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।